হাই বন্ধুরা তোমাদের জন্য একটি গল্প নিয়ে হাজির হলাম আজকে আমি এক গ্রামে একটি খুব সুন্দর মেয়ে ছিল যার নাম ছিল মিষ্টি সে খুব কৌতূহলী ছিল এবং নদীর ধারে সময় কাটাতে ভালোবাসত গ্রামে পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটি ছিল খুব স্বচ্ছন্ন এবং জল খুব ঠান্ডা গ্রামে মানুষরা বিশ্বাস করত যে এই নদীর গভীরে এক জল পরি বাস করে যার নাম ছিল নীরা নীরা খুব সৌন্দর্য জল পরি ছিল তার গায়ের রং ছিল আকাশের মতো নীল আর তার চুর গুঁড়ো ছিল নদীর ঢেউর মতন সে নদীর গুভিয়ে ঢুকিয়ে থাকত কিন্তু মাঝে মাঝে রাতে নদীর উপরে নাচতে দেখা যেত জ্বর পরে গড়ায় এক জাদুকরী মুক্তার মারা ছিল যা নদীকে সবসময় শান্ত রাখত এবং জলকে কাচের মতো স্বচ্ছন্ন করে রাখত একদিন মিষ্টি নদীর ধারে হাঁটতে গিয়ে একটি মায়াবী গানের শব্দ শুনতে পেল সে নদীর দিকে তাকিয়ে দেখলো এক অপূর্ব সুন্দরী মেয়ে নাচছে এবং সে গড়ায় গান গাচ্ছে মিষ্টি চুপচাপ বসে রইল এবং মনোযোগ দিয়ে দেখলো পরের দিন সে মিষ্টি পায় প্রতিদিন নদীর ধারে বসে নিরার জন্য অপেক্ষা করতে লাগলো একদিন নিরাম মিষ্টির দিকে তাকিয়ে মুচকি হাসি দিল এবং নদীর পাড়ে এসে বলল। তুমি কে মিষ্টি বলল আমি মিষ্টি জলপুরি তুমি কি আমার বন্ধু হবে জল পরি বলল হ্যাঁ আমি তোমার বন্ধু হব পরে তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠলো তারা একে অপরের সাথে সব শেয়ার করতে